হাই বন্ধুরা, ইউনিক ওয়াইল্ড লাভার চ্যানেলে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনি এবং আপনার পাখিরা সবাই সুস্থ সবল আছেন। আগের দিন আমরা দেখলাম পাখিদেরকে গরমে কিভাবে বেটার রাখা যায়। আজকে একটা অন্য ভিডিও। আজকে আমরা দেখব বেঙ্গলি ফিঞ্চ বা যে কোনো টাইপস অফ ফিঞ্চ, যাদের ফিঞ্চ পাখি আছে, সেই ফিঞ্চ পাখির রিং কিভাবে কত কম খরচাতে বানানো যেতে পারে। আজকে নর্মালি আমাদের ফিঞ্চের জন্য, যে কোনো ফিঞ্চের জন্য রিং কিনতে গেলে আমাদের 2 টাকা করে ফিঞ্চের রিং পড়ে। কোনো কোনো জায়গায় 1 টাকা 1.5 টাকাতেও হয়, সেটা আলাদা ব্যাপার। বাট নর্মালি সেগুলো ভালো, মোটামুটি খারাপ নয় রিংগুলো। তো যাই হোক, মোটামুটি আমার 2 টাকা রিং পড়ে। তো আমি চাই সেই 2 টাকার রিং খরচা না করে তার থেকে কম খরচায়, মানে সামথিং আমি 15-20 পয়সাতে আমার রিং বানানো, একটা রিং। তো আজকে আমার যে বেঙ্গলি ফিঞ্চগুলো দেখতে পাচ্ছেন, এই ফিঞ্চগুলোকে আমি সব দেখতে পাচ্ছেন গায়ে লাল রং করা, মানে অ্যাকচুয়ালি লাল রং মানে ওটা কি, আলতা। আলতা আর জল মিশিয়ে সিরিঞ্জে ভরে নিয়েছি। এটাকে দেখে মনে হচ্ছে যে এটা ছেলে বা এটা মেয়ে। আমি তার প্রতি মানে একটা চিহ্ন করে দিচ্ছি দূর থেকে, করে তারপরে তাকে ধরে নিয়েছি। কারণ এতগুলো পাখির মধ্যে একই কালারে দেখতে, তার মধ্যে থেকে বের করাটা খুব অসুবিধা হয়ে যায়, পরে শনাক্ত করতে অসুবিধা হয়। তাই এই শনাক্ত করার জন্য আমি প্রথমে এইভাবে চেক করে নিই, তারপর ওকে বের করে নিই। বের করার আগে আমি একটু দেখিয়ে দিই যে কিভাবে আমি পাখির যে আছে, রিংটা আছে, রিংটা কীভাবে তৈরি করছি। ঠিক আছে, চলুন দেখা যাক। তো বন্ধুরা, দেখা যাক কীভাবে আমি বানাচ্ছি। ইলেকট্রিক তার 4 mm নিতে হবে। ঠিক আছে, যে কোনো ইলেকট্রিকের দোকানে গিয়ে বলবেন ইলেকট্রিক তার 4 mm দিতে। ইলেকট্রিক তার যে কোনো কালারের নিয়ে আসুন, সেটা আপনার পছন্দ। আমি যেমন মেয়েদেরকে লাল রঙের মানে 4 mm তার রিং পরিয়েছি, আর ছেলেদেরকে হলুদ রঙের রিং তার পরিয়েছি। যাই হোক, তো এইভাবে ইলেকট্রিক তারে 4 mm নিয়ে এসে এরকম ছোটো করে একটু কেটে নেবেন। যত আমি যেমন নর্মালি 1 গজ করে নিয়ে এসেছি, কিন্তু আমি ছোটো করে একটু কেটে নিতে হবে, কারণ নাহলে তারগুলো বের করা যাবে না। ঠিক আছে, এই দেখুন ভেতর থেকে এই তামার তারগুলোকে আমি বের করেছি, কেটে নিয়েছি। কেটে নিয়ে ওখান থেকে সব তামার তারগুলোকে আমি প্লাস দিয়ে টেনে টেনে বের করেছি। যদি বড় করে কাটেন তখন তামার তারগুলোকে বের করতে অসুবিধা হবে, তাই জন্য ছোটো ছোটো করে কেটেছি, যাতে আমার তামার তারগুলো বের করতে খুব ইজি হয়। তো এগুলো বের করে নিয়েছি। বের করে নিয়ে হলুদ রঙ বা লাল রঙ দুটোকে আলাদা করে রেখেছি। যখন সেটা ছেলে পাবো, ছেলেটাকে হলুদ, আর মেয়েটা পেলে মেয়েটাকে লাল, এভাবে পরিয়ে দেবো। যেমন এই মুহূর্তে আমি একটা মেয়ে ধরে এনেছি, মানে খাঁচা থেকে চুজ করে দেখেছি যে এটা মেয়ে হবে। তো যথারীতি ওটাকে দেখতে পাওয়াতে সাথে সাথে আমি লাল রঙের তারটাকে কাটা আমার কমপ্লিট ছিল। দেখুন ওর ওদের থেকে আবার একটা ছোট্ট করে একটা কেটে নিলাম। কেটে নিয়ে ওর মিডল থেকে আবার ওকে চিড়ে দিচ্ছি, মানে তারটা যেমন রিং হয়ে গেল যখনই, ওটাকে আবার মাঝখান থেকে চিড়ে দিচ্ছি, যাতে সুবিধা কী হবে, ওটাকে দুই দিক দিয়ে ফাঁক করে আমি আরামসে ফিঞ্চের পায়ের মধ্যে গলিয়ে দিতে পারবো। আর একবার গলিয়ে দিতে পারলে ফিঞ্চের যা ঠোঁট, ও কোনো দিন ওই তারকে টেনে বের করতে পারবে না। তাতেও আমার রিং হয়ে গেল, এবং অনেক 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 কম খরচায় আমার রিংটা তৈরি হয়ে গেল, আর যথেষ্ট সেফফুল। এবং দরকার পড়লে কখনও যদি প্রয়োজন মনে করেন যে আমি রিংটা খুলতে চাই, তা ইজিলি আপনি চাইলে রিংটাকে খুলতেও পারবেন। এটা হলো ইজি। দেখুন আমি কীভাবে রিংটাকে লাগাচ্ছি। তো এইভাবে পায়ের মধ্যে রিংটাকে গলিয়ে দিয়ে রিংটা লাগানো কমপ্লিট। আমি নর্মালি ডান পায়ে লাগাচ্ছি সবগুলো পাখিরই, ছেলেরও ডান পায়ে, মেয়েরও ডান পায়ে। এভাবে দেখুন মেয়ের রং যেহেতু লাল রঙের লাগিয়েছি, তাহলে এটা যেহেতু মেয়ে, সেহেতু দেখুন অলরেডি ডান পায়ে লেগে গেল জিনিসটা। এইবার এখান থেকে নিয়ে সিম্পলি জিনিস মেয়েদের যে কলোনির মানে আমি তৈরি করে রেখেছি, তার মধ্যে জিনিসটাকে ছেড়ে দেবো। এখানে দেখুন সবগুলোই এখানে মেয়ে আছে, পুরো মেয়েদেরই কলোনি করা আছে। কারণ আমি নর্মালি এখন যেহেতু রেস্ট, আমার সব বাচ্চা পাখি রেস্ট চলছে, তো এদেরকে সব মেয়ে এবং ছেলে সব আলাদা আলাদা করার জন্য এত কিছু করা। যেমন এখানে পুরো ফুললি কলোনিটা যেটা আছে, এটা পুরো ফুললি মেয়েদের। দেখুন সব্বার পায়ে রেড রঙের মানে পরানো, রিং পরানো, যার জন্য এখানে সবাই মেয়েই আছে। ঠিক আছে, এখানে কোনো ছেলে নেই।
অনেকে হয়তো দেখতে শুনতে হয়তো কোনো হাবভাব করতে পারে, বাট সবগুলোই মেয়ে। তো আজকে এটাই বোঝানো ছিল ফিঞ্চ পাখি কী করে রিং পরানো যায় এবং কত কম খরচায়। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আজকের মতো টাটা।